নমস্কার বন্ধুরা, আমি সুমিত্রার রান্নাঘর থেকে বলছি। দেখুন, আজকে আমি একটু চিকেন করব। তার জন্য দেখুন, এই টমেটো, রসুন আর পেঁয়াজ এগুলো একটু পুড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা আমি পিষে নেবো, আর এইগুলো সব পিষে নেবো, নিয়ে আমি চিকেনটা তৈরি করব। আপনাদেরকে দেখাবো। আমি আগে এগুলো পুড়িয়ে নিলাম, আপনাদেরকে সেটা দেখিয়ে দিলাম। এই বাকিটা আমি এবার যেটা করব আপনাদেরকে দেখিয়ে নেব। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা, এখানে পেঁয়াজ, রসুন এটা পেষা হয়েছে, আর এটা টমেটো পেষা হয়েছে। আর দেখুন এই যে চিকেন, কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে। আমি এগুলো সব আগে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা পরে দেবো। একটু আর কিছুই দেবো না, নুন দেবো, আর একটু সামান্য টেস্টের জন্য চিনি দেবো, আর আমার হাতে তৈরি করা গরম মশলা একটু দেবো, আর কিছুই দেবো না। দেখুন বন্ধুরা, এবার এতে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। আগে জাস্ট অল্প একটু দিতে হয়, দিলাম। এবার দেবো নুন, আর দেবো অল্প একটু চিনি। একটু গরম মশলা সামান্য আমার হাতে তৈরি করা দিয়ে দিলাম, আর একটু সামান্য বন্ধুরা আমার একটু আদা দিয়ে দেবো। সামান্য একটু আদা দিয়ে দেবো। একটু আদা দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে আমি তারপরে লঙ্কাটা দেবো, কাঁচা লঙ্কা পেঁচাটা তারপরে দেবো। এবার কাঁচা লঙ্কাটা আমি এতে দিয়ে দিচ্ছি। একটু প্লেটটা ধুয়ে জল দেবো, সামান্য অল্প একটুখানি। এবার এটা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে এটা হতে সময় দেবো। এটা আর জল পড়বে না, এটা বাকিটা আবার হতে সময় দেবো। দেখুন বন্ধুরা, এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এটা হতে সময় দেব, একটু হোক, তারপরে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। দেখুন তেল বেরিয়ে পড়েছে। দেখুন, জল নয়, সরি, তেল বেরিয়ে পড়েছে। গ্রেভিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চিকেনটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি সুমিতার রান্নাঘর থেকেই বললাম। খুব সাধারণভাবে করেছি, আপনাদের ভালো লাগবে, করে দেখবেন, খেয়ে করে খাবেন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা। কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবেন, কমেন্টে লিখবেন। নমস্কার বন্ধুরা।